আমরা যতটুকু দেখিয়েছি আপনাদেরকে যে উত্তরবঙ্গে ব্ল্যাক বেঙ্গলের কিন্তু একটা ডিমান্ড আছে, কিন্তু এখানে এসে দেখছি যে এই বিভিন্ন বড় বড় প্রজাতির ছাগল পালন করেছে। এই যে পালন করে কি অসুবিধায় পড়েছেন বা কি কি হচ্ছে সমস্তটা জানবো। সাড়ে 3 বছর আগে শুরু হয়েছে তিনটে ব্ল্যাক বেঙ্গল দিয়ে। আচ্ছা, তারপরে আমি এক দুটো করে কিনে মোট 13টা ছাগল কিনি। আচ্ছা, এবার 13টা ছাগল থেকে আমার সংখ্যা বৃদ্ধি হয়ে গেল 41টা। তার মাঝখানে কাজের লোক যখন ছিল তখন আমি 1.5 বছর কোনো বাচ্চা পাইনি। যা বাচ্চা হয়েছে সব বাচ্চা কর্মচারী মেরে ফেলতো। আমি কোন এলাকায় বসবাস করি সেই পরিকল্পনা নিতে হবে যে আমি সেখানটার ডিমান্ড ফুলফিল করতে পারবো কিনা। আমি উন্নত প্রজাতির বড় বড় ছাগল নিয়ে পালন শুরু করলাম, তারপরে সেইটা মার্কেটিং করতে পারছি না, তাহলে তো আপনার আলটিমেট লস। মার্কেটিংটা হচ্ছে মেন জিনিস। আর যদি কেউ খামারের উদ্দেশ্য করে তাহলে আপনি বড় বড় ব্রিড নিয়ে করুন না, শুধুমাত্র বোর নিয়ে যদি আপনি করতে পারেন তাহলে আপনি একটা সময় মার্কেটিং খুঁজে পাবেন। বোর যদি কারোর প্রয়োজন হয় আপনার থেকে নিতে সে বাধ্য। দাদা নমস্কার। নমস্কার। একটু যদি আপনার পরিচয় দিতেন। আমার নাম শঙ্কর পাল, বাড়ি কোচবিহার, আর আমার এই ফার্মটা হচ্ছে নাজিরহাটে। আচ্ছা, আমি দাদা আপনার ফার্মে এসে একটা দামি একটা ব্রিড দেখতে পেলাম, সেটা হচ্ছে বোর। তা বোর রয়েছে এবং বারবারি রয়েছে। হ্যাঁ, তারপরে দেখছিলাম যে ওই পারে একটা বারবারির সঙ্গে একটা ব্ল্যাক বেঙ্গলের ক্রস। না, ওটা হচ্ছে জাখরানা আর বারবারির। ওই যে জাখরানা আর বারবারির ক্রস। আচ্ছা, আমি ভেবেছিলাম যে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস। আচ্ছা, একটু চলুন আগে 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 ছাগলগুলো দেখাই। এই দেখুন, এটা বোরের বাচ্চা রয়েছে, তাই তো? কটা বাচ্চা হয়েছিল? দুটো দাদা। এটা মেল আর ওটা হচ্ছে ফিমেল। এটা মেল, এটা ফিমেল। হ্যাঁ, এটা ফিমেল। 8 মাস। এটা হচ্ছে মাদার গোড। হ্যাঁ। আচ্ছা, আপনি যখন নিয়ে এসেছিলেন তখন প্রেগনেন্ট ছিল? প্রেগনেন্ট ছিল। নিয়ে এসে দুখানা বাচ্চা পেয়েছেন? দুখানা বাচ্চা পেয়েছি। কত এখন বাচ্চা তাহলে বয়স কত? 8 মাস। 8 মাস। কতটা ওয়েট হবে? ওয়েট ফিমেলটার তো আমি আন্দাজ করিনি, ধরিনি ওকে কখনো। ওটা 25 কিলোর উপরে হবে মনে হচ্ছে। 8 মাসে 25 কেজি হয়ে গেছে? হ্যাঁ। আচ্ছা, তো ব্ল্যাক হেডটা খুব কম পাওয়া যায়, সেটা ন্যাচারালি আমাদের উত্তরবঙ্গে নেই মনে হয়। আর সবাই হচ্ছে রেড হেড পাওয়া যায়। মানে এই রেড হেডটাই আমরা দেখেছি আজকে। দেখুন ব্ল্যাক, দেখুন ব্ল্যাক বোর কিন্তু হয়েছে আর কি। এটা ব্ল্যাক বেঙ্গল। এটা ব্ল্যাক বেঙ্গল। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল। শুধু ব্ল্যাক বেঙ্গলগুলোর চেহারা দেখুন, এই দেখুন, খুব সুন্দরভাবে হচ্ছে, সেটার জন্য নয়। আচ্ছা, আপনি যখন প্রথমে শুরু করলেন, কেন আপনাদের ব্ল্যাক বেঙ্গল তো আপনাদের এখানে ডিমান্ড প্রচুর। আমি ব্ল্যাক বেঙ্গল কিনেছিলাম 4টে। তার মধ্যে আমার পুরোনো ব্ল্যাক বেঙ্গল হচ্ছে ওই যে সামনে দাঁড়িয়ে আছে, ওটা সামনে হচ্ছে। ওকে ওকে ওকে। ওকে কেনার পর আরও 2-3টে আমি কিনেছিলাম ব্ল্যাক বেঙ্গল। তো প্রথমে আমি তো আর ভ্যাকসিনেশন করিনি, পিছনে মাঠ যদি ছিল মাঠে ছাড়তাম, তো সেখান থেকে আমার পিপিআর রোগ ধরে। আচ্ছা, পিপিআর রোগ ধরাতে টোটাল আমার 7খানা ছাগল এফেক্টেড হয়। আচ্ছা, তার ট্রিটমেন্ট করার পরে বেঁচে গেছে সবগুলোই ছাগলই, শুধু ওর একটা বাচ্চা মারা গেছে। আচ্ছা, তারপরে যখন ওটা সুস্থ হয়ে যায় আমি তো ভ্যাকসিনেশন করেছি, করার পরে মনে হলো যে ব্ল্যাক বেঙ্গলটাকে যদি একটু উন্নত করা যায়, সেই ক্ষেত্রে আমি এই বোর্ডটা নিয়ে এসেছিলাম। এর সাথে একটা পাঠা ছিল, যার বাচ্চা ব্ল্যাক বেঙ্গল দিয়ে আপনি বোর্ড দিয়ে ক্রস করানোর চেষ্টা করেছিলাম। আচ্ছা, সেখানটা থেকে আমি ওই বোর্ড দুটো নিয়ে আসার ফলে ওরা তো ম্যাচিওর ছিল না, শুধু এটা একটু ম্যাচিওর ছিল। মেলটা যখন ম্যাচিওর হয় তখন চেষ্টা করছিলাম যে ওদেরকে দিয়ে ব্রিডিং করানো যায় কিনা। তো সেখানে ওই বারবারির থেকে দুটো আমি বাচ্চা পেয়েছি বোর্ডের। এই বাচ্চা? হ্যাঁ, এই বাচ্চা দুটো পেয়েছি। আচ্ছা, এগুলো হচ্ছে বারবারি আর বোরের ক্রস, তাই তো? হ্যাঁ। আচ্ছা, ওকে। আর তারপরে আরেকটা দেশি আছে আমার, ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওই দেশির সাথে ক্রস করার ফলে ওই বোরে দুটো বাচ্চা বেরিয়েছে। তাতে আমি দেখলাম যে এদের 7 দিনের যা সাইজ বা যা ওজন, আমার পিওর ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা 1.5 মাসের তার থেকে অনেক ওজন কম। আচ্ছা, তাহলে যদি আমি ক্রস করাই বোর্ড দিয়ে, তাহলে তাদের বাচ্চাগুলো অনেক ডেভেলপ হচ্ছে, ভালো হচ্ছে, দেখতেও সুন্দর হচ্ছে এবং ওজনটাও বৃদ্ধি পাচ্ছে। তার জন্য আপনি বোর্ড নিয়ে এসেছিলাম? আচ্ছা, আপনি বারবারিও করেছেন পাশাপাশি দেখলাম? বারবারিটা আমি এনেছিলাম বলতে, যার কাছে এই ফার্মে ছিল তার কাছে খুব অসহায় অবস্থা ছাগলগুলো ছিল, মানে সে খেতে দিতে পারতো না, তার কাছে খাবার ছিল না। তো সেই আদমরা ছাগলগুলোকে নিয়ে আসার পরে মোটামুটি আমার এখানে তারা সুস্থ হয়েছিল এবং বাচ্চাও দিয়েছে। ওখানে ওই দেখবে ইয়েটা যে আছে, এই যে এই পাঠাটা যে আছে, জাখরানার বারবারির পাঠাটা, একে দিয়ে যে বাচ্চা হয়েছে সে দুটো বাচ্চা আমি দেখাচ্ছি। এই যে এই ব্রিডিংয়ের একটা বাচ্চা, এর বয়স 1 মাস কয়েকদিন হবে। সাইজ কত বড়, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আরেকটা বাচ্চা আছে, কোথায় দেখতে হবে, ওই যে। আচ্ছা, আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে প্রচুর কিন্তু বাচ্চা কাচ্চা রয়েছে। হ্যাঁ, ওই একটা বাচ্চা। এবার কি হচ্ছে যে বারবারির সাথে ক্রস করিয়ে কি দাঁড়ায় সেটা দেখার জন্য আমি এটা ক্রস করেছিলাম। আচ্ছা, আমি সব থেকে একটা জিনিস আমি একটু তাহলে বলি,
আপনি তো ছাগল পালন করছেন বা এটা দেখছেন, এখানে মার্কেটিং কি অবস্থা? মার্কেটিং বলতে আমাদের এখানে ব্ল্যাক বেঙ্গলটার চাহিদাই বেশি। ওকে। ব্ল্যাক বেঙ্গলের মাংসের টেস্ট বেশি, কিন্তু ব্ল্যাক বেঙ্গলটা কেউ যদি ফার্মিং করতে চায় তাহলে তার তো সেই ফার্মিং করে পোষাবে না, কারণ হচ্ছে ওয়েট গেন হচ্ছে না। তার মানে আপনি বলছেন যে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে কিছু একটা ক্রস করাতে হবে। যদি বোর দিয়ে করানো যায় সবচেয়ে ভালো, তাহলে সেটা ওয়েট গেনটা ভালো করছে। আচ্ছা, আপনি কখনো, আমি দেখছিলাম যে একটা বড় জাতের মেল রয়েছে, এটা কিনেছিলাম খুব শখে। আচ্ছা, ওর জন্য শখে রেখেছেন? শখে রেখেছিলাম, ওকে দিয়ে আমি ট্রাই করেছিলাম যে দেশের সাথে কি বাচ্চা বেরোয় বা বারবের সঙ্গে কি বাচ্চা বেরোয়। আচ্ছা। দেখলাম আমার বাচ্চাগুলো সাইজে বড় হচ্ছে, দেখতে সুন্দর হচ্ছে না, সেহেতু ওকে শখের বসে রেখে দিয়েছি, ওকে আর ব্রিডিং করাচ্ছি। আচ্ছা, ওকে। আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি, আপনি মানে অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল যে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে আপনি বোর্ডটা দিয়ে ক্রস করাবো, আর বারবার এটা ওইভাবে চলে এসেছে যে একেবারে শখে কোনো অবস্থায় রেখেছিলেন। ওদের থেকে কি বের হয়, খুব যেমন এই যে সুন্দর কোয়ালিটি হয়ে গেছে। এবার এদের হেলথ খারাপ হয়েছে বাচ্চা হওয়ার পরে। এই যে দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চা 3 মাস প্লাস, হ্যাঁ। তো এদেরকে আমি বারবারই দিয়ে করাতে পারিনি, আমি করেছিলাম ওই জাকরানাটা দিয়েই, এই যে একে দিয়ে করেছিলাম, কিন্তু বারবারই প্যাটার্নটাই বেশি এসছে, জাকরানার প্যাটার্নটা কিন্তু খুব একটা আসেনি। তো ওর 3টে বাচ্চা, এই বাচ্চাটা খুব অবস্থা খারাপ ছিল, যা হোক এখন মোটামুটি ও সুস্থ, কিন্তু ওর হেলথটা খারাপ হয়ে গেছে বাকি 2 ভাই বোনের তুলনায়। আচ্ছা, আপনি আমার যেটা বুঝতে পারলাম, দর্শককে বলি, এই খামারি বন্ধু করেছে কি, বোর জাতের মেল দিয়ে ব্রিডিং করানোর জন্য নিয়ে এসেছিল, আর একটা ওর সঙ্গে একটা অরিজিনাল ফিমেল রেখেছে, যাতে তার থেকে একটা বাচ্চা অরিজিনাল প্রোডাকশন হবে। সেটা আমি নিশ্চয়ই দেখাতে পাচ্ছি। এই দেখুন, এগুলো কিন্তু অরিজিনাল বোর, হ্যাঁ, একটা মেল আছে, একটা ফিমেল রয়েছে, বাচ্চা অরিজিনাল বাচ্চা এসছে। আর উনি ভেবেছিল যে এইভাবে করব। তাহলে প্রবলেম কি হয়েছে, বা এটা কত বছর আগে শুরু হয়েছে দাদা? প্রবলেম বলতে এটা 3.5 বছরে শুরু করেছিলাম। 3.5 বছর আগে শুরু হয়েছে। 3টে ব্ল্যাক বেঙ্গল দিয়ে। আচ্ছা। তারপরে আমি 1-2টো করে কিনে মোট 13টা ছাগল কিনি। আচ্ছা। এবার 13টা ছাগল থেকে আমার সংখ্যা বৃদ্ধি হয়ে গেল 41টা। তার মাঝখানে কাজের লোক যখন ছিল তখন আমি 1.5 বছর কোনো বাচ্চা পাইনি। যা বাচ্চা হয়েছে সব বাচ্চা কর্মচারী মেরে ফেলতো। আমি আসার পরে বলতো অসুস্থ হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো কোনো কারণবশত ইনজিওর হতো। তাহলে কি আপনি এইখানে যে একটা পয়েন্ট তাহলে বলতে পারেন যে কর্মচারী দিয়ে হট করে সম্ভব না, কর্মচারী দিয়ে কখনোই হবে না। আর যদিও বা কর্মচারী রাখা হয়, সেখানে প্রত্যেকটা ফার্মে প্রত্যেকদিন আসতে হয় ফার্মে? না, সে তো আমি রোজই আসতাম। আচ্ছা। হয়তো কখনো অসুবিধার জন্য আসতে পারলাম না, সেদিনকেই সেই ঘটনাটা ঘটতো। আর সেই কর্মচারীকে কেউ হয়তো বিরক্ত করতো, যেটা আমার এখন ধারণা। সে ভদ্রলোক সাইকো টাইপের হয়ে গেল, সে মুরগিদের মেরে দিচ্ছে, হাঁসদের মেরে দিচ্ছে, তারপরে ছাগলের বাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে। যখনই আসছি জিজ্ঞেস করছি, বলছে অসুস্থ হয়ে গেছে, ট্রিটমেন্ট করেন, কিন্তু দেখা যাচ্ছে সেই বাচ্চাগুলো মারা যাচ্ছে। এই করে করে প্রায় 16-17টা বাচ্চা আমার মারা গেছে। তখন যেহেতু আমার কাছে ফিমেল সংখ্যাই ছিল মাত্র 9টা, তো আমি কত বাচ্চা পাবো? আমি সেটাকে ধীরে ধীরে বানানোর চেষ্টা করেছি, এই কারণে যে আমাকে জানতে হবে, বুঝতে হবে, এবং কর্মচারী বাদ দিয়ে কী করে নিজে করা যায়। আচ্ছা, আমি এসে দেখছিলাম দাদা, ঘরে আপনি প্রচুর টাকা ইনভেস্ট করেছেন, তাই তো? হ্যাঁ, প্রচুর টাকা ইনভেস্ট, মানে প্রচুর টাকা, পুরো সব লোহার টাকচার করে প্রচুর টাকা ইনভেস্ট হয়েছে। আমার এটা প্ল্যানিং ছিল যে আমি অনেক কতটা মাদারবোর্ড রাখার প্ল্যান ছিল? আমার মাদারবোর্ড মিনিমাম 50 উপরে রাখার ইচ্ছা ছিল। 50-র ওপরে? হ্যাঁ, টোটাল 100টা ছাগল থাকবে আমার কাছে। আচ্ছা, তাহলে বর্তমানে এখন কি দাদা প্রবলেম দাঁড়িয়েছে? প্রবলেম কাজের লোকের প্রবলেম প্রথম। আচ্ছা। দ্বিতীয়ত হচ্ছে যে এত দূর থেকে রোজ আমাকে আপ ডাউন করতে হয়, মানে তার উপরে আমি দাদার একটু কথাটা আটকে দিলাম, আমি একটু বলি। এই ফার্মটার যেখানে অবস্থান, ওনার বাড়ি হচ্ছে মিনিমাম 25 কিলোমিটার থেকে 30 কিলোমিটার দূর ওনার বাড়ি। আমরা এসছি না হলেও প্রায় ওনার বাড়ি থেকে এখানে সময় লাগে মানে কী বলবো, যাতায়াতে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লাগবে দাদা। 1.5 ঘন্টা লাগে? 1.5 ঘন্টা তাও লাগে। এবারে বুঝুন, 1.5 ঘন্টা প্রত্যেক দিন সবসময় সকালে বিকেলে যাওয়া আসা সম্ভব হয় না। দূরত্ব যখন ফার্ম করতে হবে, এই বিষয়টা আমি কেন তুলে ধরলাম আপনাদের কাছে, যে ফার্ম যদি করতে হয় তাহলে নিজের একটু আশেপাশে করুন, বাড়ির আশেপাশে করুন, তাহলে কিন্তু সেই ফার্মটা টিকে যাবে বা আপনারা দেখভাল করতে পারবেন। এই ফার্মটার প্রবলেম এখন দাঁড়িয়েছে বর্তমান যাতায়াত, খুবই প্রবলেম। এ তো একটা মারাত্মক প্রবলেম, খুবই প্রবলেম দাদা। আচ্ছা, আর এমনি লোকজন তো দাদা পাওয়া যায় না এখন, দেখতে পাচ্ছি লোকজন পাওয়া যায় না। আমি যেটা মূলত আপনি বলছিলেন, এই ফার্মটার নাকি এই ফার্মটা যৌথভাবে করেছিলেন? হ্যাঁ, যৌথভাবে করা ছিল। ব্যবসা দাদা যৌথভাবে করলে যে কোনো একটা মানে একটু টালমাটাল হবে। তো হয়। আর একটা জিনিস হচ্ছে যে কাজের লোক ছাড়া একটা বছর ধরে আমি টানছি, সেটা আমার পক্ষে চাপ হয়ে যাচ্ছে। কারণ আমার প্রফেশনটা তো অনেকে জানে না, আমি স্ট্রিট ডগ নিয়ে কাজ করি, স্ট্রিট অ্যানিমেলদেরকে নিয়ে। সেখানে রেস্কিউ করতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়। প্লাস আমার নিজের প্রফেশনটা হচ্ছে আমি ট্রিটমেন্ট করি পশু পাখিদের। আচ্ছা, ওকে। তো সেখানটাতে আমার সময় দিতে হয়। সেই সময়টা শেষ করার পর এখানে যখন আমি আসি, তখন অনেকটাই লেট হয়ে যায় ওদের খাবার দিতে গিয়ে, ওদের দেখভাল করতে গিয়ে। তো ভরসাযোগ্য লোক না পাওয়ার দরুন আজকে এই পরিণতি।
আর এখানে লেবার পাওয়া খুব মুশকিল। আমি যখন ভুট্টা গাছ লাগাই তখন সেই ভুট্টা গাছকে কেটে নিয়ে এসে সাইলেজ বানানোর জন্য আমার কাছে পর্যাপ্ত কোনো লেবার থাকে না সেই সময়টা। গত বছর হয়েছে আমি ভুট্টা গাছ সাইলেজ করতে পারিনি, যার দরুন কী হয়েছে আমার এখন খাবারের অভাব। এবং ধনচা চাষ করেছিলাম, সেখানে আশেপাশের লোক গরু ছাগল ঢুকিয়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, ধনচা ঘাটটা নষ্ট করে দিয়েছে, তো ন্যাচারালি খাবারের একটা অভাব দেখা দিচ্ছে। আচ্ছা, আমি তাহলে এইখানে একটা ছোটো করে কথা বলি দাদা। আমি দেখছিলাম আপনি যে বীজ সিলেকশন করেছেন, খুবই ভালো বীজ সিলেকশন করেছেন। আচ্ছা, এই বীজটা নিয়ে করবো এরকম মনে হলো কেন? একটা তো কারণ থাকে, প্রচুর ভিডিও দেখি, তো প্রচুর ভিডিও দেখার মধ্যে আমি দেখেছি যে অনেকে এই ধরনের বড় ব্রিড বা এর থেকে বড় ব্রিড পোষে। সেটা আমি মনে করবো শখের বসেই সেটা করে, এদিকে সেটার ব্যবসা নেই। এখানে ব্যবসা শুধুমাত্র ব্ল্যাক বেঙ্গলের আছে, আর যদি ক্রস ব্রিডের একটু মিডিয়াম সাইজ হয় তাহলে ঠিক আছে। কারণ এই ধরনের বড় ছাগল পুষতে গেলে পরে অনেক টাকা দিয়ে কিনতে হবে, তার সাথে সাথে এর পিছনে অনেক মেনটেন্যান্সের ব্যাপার আছে। এদের খাওয়া খরচাটাও বেশি। এরা সবই খায়, বোরের কোনো এমনি রোগ ফোগ কিচ্ছু নেই, ওদের রেজিস্ট্যান্স পাওয়ার ভীষণ ভালো। ওদের পিছনে শুধু খাওয়া খরচাটা একটু বেশি অন্য ছাগলের থেকে। আমি এটা শখে এনেছিলাম, প্লাস এর থেকে কিছু অন্য আপগ্রেড কিছু করা যায় কিনা সেটা দেখার জন্য। যেমন আপগ্রেড করতে গিয়ে আমি তোমাকে দেখালাম ওই যে ব্ল্যাক বেঙ্গলের যে বাচ্চা দুটো হয়েছে বোরের ক্রসের সঙ্গে, কতটা ডেভেলপ করেছে একদম। এবার দুর্ঘটনাবশত যদি আমার বোরের পাঠাটা এভাবে না যেত তাহলে আমি আরও কিছু আপগ্রেড করতে পারতাম, যেটা আমার চিন্তাভাবনা ছিল। কিন্তু বর্তমানে আমার 1 বছর ধরে ভীষণ প্রবলেম হচ্ছে যাতায়াত করাটা, কোনো ছুটি নেই, শরীর খারাপ হলে রেস্টের ব্যাপার নেই, কারণ আমাদেরকে এখানে আসতেই হবে, না হলে এরা খাবার পাবে না, এদের ট্রিটমেন্ট হবে না। আমি তাহলে আশা করতে পারছি না। আপনি তাহলে এই যে বিষয়টা এখন কথা বলা হলো, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এলাকায় যেখানে মানুষ বসবাস করে সেই এলাকায় সেইটা করলেই বেটার। উন্নত প্রজাতির ছাগল নিয়ে আজ উত্তরবঙ্গ চলবে না। আজকের আপনি এই ফার্মটার কথা বলি, আপনি যদি মনে করেন টোটালটা এই যে বোর তুলেছেন বা বড় জাতের ছাগল তুলেছেন, টোটালটা কিন্তু চলবে না। না, আমার ভাবনাটা এক ধরনের, আরেকজন ফার্মারের ধারণাটা আরেক ধরনের। সে কি ভাবছে সেটার সাথে আমারটা মিলবে না, বা আমি যেটা ভাবছি সেটার সঙ্গে অন্য ফার্মারের মিলবে না। একদমই তাই। কারণ হচ্ছে আমি নিজে যেটুকু জানি, আমার যেটা অভিজ্ঞতা আছে সেটা দিয়ে আমি ওটাকে ডেভেলপ করতে পারবো, এই ভাবনাটা আমার মধ্যে ছিল এবং আমি সেটা করেওছি। আর হয়নি তা না, তুমি এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ভ্যারাইটির বাচ্চাগুলো আছে, একদম বিভিন্ন। এই দেখো দেশির সাথে ক্রস করিয়ে আমি একটা বাচ্চা বের করেছি, দুটোই পাঠা। হ্যাঁ, এদের বয়স আন্দাজে এরা কিন্তু অনেক বেশি ওয়েট গেইন করেছে। আচ্ছা, এই ব্ল্যাক বেঙ্গলের মেন কথা দাদা, আমাদেরকে ডিমান্ড নিজের এলাকার ডিমান্ড রাখতে হবে এবং তাদেরকে কিভাবে আপডেট করা যায় সেই পরিকল্পনা নিয়ে আসতে হলে ফার্মে সফলতা আসবে। একটা জিনিস হচ্ছে যে নিজস্ব জমি বা নিজের সময় দেওয়ার মতন জায়গা যেন থাকে, খুব কাছে যেন ফার্মটা। সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কী খায় দাদা? সকাল থেকে বলতে ওদেরকে সকালবেলায় ভুট্টা সেদ্ধ দেওয়া হয়, ঠিক আছে, সেটা জলের সঙ্গে করে একটা মাখো ভাগ করে দেওয়া হয়। তারপরে দেওয়া হয় ওদেরকে সাইলেজ। এবার দুপুরবেলা যেটা খাবে ওরা সেটা হচ্ছে ঘাস চাষ করা আছে। হ্যাঁ, চাষ করা আছে, সেটা একটু দূরে আমার ফার্মটা, তুমি এখান থেকে দেখতে পারবা, পিছন দিকে যে ফাঁকা জমিগুলো আছে। আচ্ছা। আর সন্ধ্যার পরে এরা খাবে আবার সেম ভুট্টা সিদ্ধ, সেটা জলের সাথে কিছু একটা ওই তোমার বিট লবণ বা সন্দুক লবণ এই সমস্ত মিশিয়ে ওদেরকে একটা লিকুইড করে দেওয়া হয়, সেটা ওরা গামলা করে খায়। আচ্ছা, আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি। দেখুন, এই যে আমরা সবসময় বলা হয় বড় ব্রিড নিয়ে করুন, অনেকেই যারা প্রচার করে বা অনেকেই অনেক রকম বলা হয়, বা আমাদের চ্যানেলের মাধ্যমেও আমরা হয়তো বলি যে বড় ব্রিড নিয়ে করুন। আপনি কোন এলাকায় আছেন? আজকের উত্তরবঙ্গে যদি এইসব ধরনের বড় ছাগল বা বড় জিনিস, দেখুন এই ফার্মে আমি দেখালাম যে বোর রয়েছে বা বিভিন্ন প্রজাতির ছাগল কিন্তু এই ফার্মে রয়েছে। দাদারও কিন্তু একই পরামর্শ যে আমি কোন এলাকায় বসবাস করি সেই পরিকল্পনা নিতে হবে যে আমি সেখানটার ডিমান্ড ফুলফিল করতে পারবো কিনা। আমি উন্নত প্রজাতির বড় ছাগল নিয়ে পালন শুরু করলাম, তারপরে সেইটা মার্কেটিং করতে পারছি না, তাহলে তো আপনার আলটিমেট লস। মার্কেটিংটা হচ্ছে মেন জিনিস। আর যদি কেউ খামারের উদ্দেশ্য করে তাহলে আপনি বড় ব্রিড নিয়ে করুন না, শুধুমাত্র বোর নিয়ে যদি আপনি করতে পারেন তাহলে আপনি একটা সময় মার্কেটিং খুঁজে পাবেন। বোর যদি কারোর প্রয়োজন হয় আপনার থেকে নিতে সে বাধ্য, কিন্তু আপনি যদি হরজোয়ালি বলতে ব্ল্যাক বেঙ্গল আছে, বোর রয়েছে, বিভিন্ন ছাগল রয়েছে, তাহলে আপনার নিজের মার্কেটিং করতে হবে। আজকে এখানে ছাগলগুলো একটু দেখাই, দেখুন কত সুন্দর ছাগল। দেখুন না, একটা যে বোর, দেখুন আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে বোরের শুধু কোয়ালিটিটা দেখুন, এত সুন্দর এই দেখুন বোরের অরিজিনাল বাচ্চা, এত সুন্দর বোর হয়েছে। তাহলে কেউ যদি বোর নিয়ে করতে চায় তাহলে বোর নিয়ে কেন সে ফার্মে সাকসেস পাবে না? একটা বোরে দাদা দৈনিক খরচা কত হচ্ছে? অ্যাকচুয়ালি দেশি ছাগল যেটা হয়, দেশি ছাগলের একটা ছাগলকে খুব বেশি খাওয়ালেও হয়তো 7 টাকা 8 টাকার মধ্যে হয়ে যাবে যদি স্টল ফিডিংয়ে যাওয়া যায়। ওকে, তো বোরের ক্ষেত্রে আমার মনে হয় 30 টাকা মিনিমাম লাগবে। 30 টাকা? হ্যাঁ, 30 টাকা। দেখুন যেমন জিনিস তেমন সে খাবে দাদা। হ্যাঁ, ওর পিছনে খরচা করবে। এবারে বোর এমন একটা জিনিস, এর এফসিআরটা ভালো হয়।
তাই না? এবার হচ্ছে বোরের হচ্ছে এফসিআর ভালো হয় দাদা। এই যে এই পাঠাটা সারাদিনে খায় কিন্তু 10 টাকায় হার্ডলি। আচ্ছা, কিন্তু ওকে আমি আরও বেশি ওয়েট গেন করাতে পারি, কিন্তু ওয়েট গেন করলে ব্রিডার হিসাবে কাজে লাগবে না। আচ্ছা, তো সেই কারণে ওকে কিন্তু একটু ওয়েট কমিয়ে রাখা হয়েছে। না আমি এই যে কথাটা বলছিলাম, বোরের হচ্ছে মানে ওয়েট গেনটা তাড়াতাড়ি হয় যেহেতু খায় বেশি, ভীষণ ওয়েট গেন করে। হ্যাঁ, দেশি ছাগল যা খাবে ও হয়তো তাই খাচ্ছে, একটু পরিমাণে বেশি, কিন্তু ওর ওয়েট গেন হচ্ছে 4 গুণ থেকে 5 গুণ বেশি। মানে আমার সত্যি কথা, আমি দার্জিলিং গেছি, বিভিন্ন জায়গায় গেছি, শুধু বোরটার এত সুন্দর কোয়ালিটি দেখুন, এই দেখুন বোরের মারাত্মক কোয়ালিটি, খুব সুন্দর খুব সুন্দর। আপনি মানে অনেক দূর থেকে মনে নিয়ে এসেছিলেন নাকি? হ্যাঁ, এটা মহিষের থেকে আনা, মহারাষ্ট্র, দিল্লি থেকে একজন নিয়ে এসেছিল, তার মারফতে আমি নিয়েছিলাম। তো ওই যেটা পাঠাটা ছিল সেই পাঠাটা ওর সমানই ছিল, কিন্তু ওয়েটটা অনেক বেশি ছিল। আচ্ছা, আর দুর্ভাগ্যবশত যে এখন আমি আর ওটা পাচ্ছি না, যেহেতু ওর এইভাবে মৃত্যুটা হলো বা ওকে হারাতে হলো। একটা দুর্ঘটনা ঘটে গেছে এই ফার্মে, সেটা হচ্ছে যে কোনোভাবে এখানটা একটু উল্টোপাল্টা হতে মানে মেলটা মারা গেছে। তো আমি আর কি বলবো, এই ফার্মটা হচ্ছে আমি সেই জন্যই বললাম। আর যেটা আমি যে উদ্দেশ্য আমার এখানে আসা, দাদার মুখে শেখার, দাদাই বলছিল আর কি। দাদা একটু যদি বলতেন, মানে আপনি কেন খামারটা বন্ধ করছেন দাদা? আমার প্রবলেমটা হচ্ছে যে আমি যে প্রফেশনে থাকি সেই প্রফেশনে তো আমাকে সময় দিতে হয়, কারণ প্রচুর মানুষ কুকুর পোষে, তাদের বাড়ির পোষা কুকুরদের আমার ট্রিটমেন্ট করতে হয়। অনেকে আমার ভরসায় থাকেন, বা হয়তো অন্য জায়গা থেকে রেফারেন্স পেলো আমার কাছে দেখাতে, বা কেউ হয়তো পারছে না। মেন আপনি যে প্রফেশনাল আছেন সেখান থেকে এখানে আসতে পারছেন না। আসতে গিয়ে আমাকে আগে যেমনভাবে সময় দিতাম সেভাবে আমি সময় দিতে পারছি না। আচ্ছা, এটার উপরে আমার উপরে নির্ভরশীল হয়ে এটা তো কোনো গল্প নয় যে দাদা আমি আমার অন্য কারণের জন্য এটা বন্ধ করছি, অথচ কিন্তু এটা দোহাই দিচ্ছি। না, আমি যে লাভ নেই, হতে পারে লাভ নেই না, মূলত এটাতে লাভ আছে। আমি যে কটা ফিমেল আমার আছে সে থেকে আমি যে কটা বাচ্চা পেয়েছি, তুমি খালি একটু গুনে দেখো আমি কটা বাচ্চা পেয়েছি। এই বাচ্চাগুলোকে যদি আমি আমার ক্ষেতের ঘাস খাইয়ে সামান্য খরচা করে যদি আমি পুষতে পারি, অবশ্যই ওদের ওয়েটটা গেন করলে পরে আমি কিন্তু লাভবান হতে পারবো। কিন্তু আমি লাভবানের থেকে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আমার শারীরিক সমস্যা নিয়ে এত দূর থেকে রোজ দিন আমার কাজকর্ম ফেলে সময়টা দেওয়া সম্ভব হচ্ছে না। কারণ আমি যদি এখানে সময় দেই, আমার প্রফেশনটা বন্ধ হয়ে যাবে, আমার পেট চালানো বন্ধ হয়ে যাবে। আচ্ছা, একটা বোর্ড থেকে আমরা যতটুকু দেখেছি যে সাধারণত একটা বাচ্চা হয়, মানে দুটো হয়? হ্যাঁ, 100% দুটো হবেই। দুটো হবে না? দুটো হবেই। সেটা মাদার বোর্ড যদি ভালো হয়, মাদার বোর্ড যদি ভালো হয়, সাইজ যদি ভালো হয়, ব্রিডার যদি ভালো হয়, আর ওকে যদি ভালো চিকিৎসা ঠিক মতন করা হয়, ওকে যদি খাবার ঠিক মতন দেওয়া হয়, ওর মধ্যে কোনো অসুস্থতা আছে, ওর মধ্যে কোনো প্রবলেম আছে, তাহলে ও দুটো বাচ্চা কী করে দেবে? একদম। আচ্ছা, আমি দর্শকের উদ্দেশ্যে আর একটা কথা বলি। মোটামুটি আমরা সমস্ত জিনিস আপনাদের তুলে ধরতে পেরেছি। খুব অনেক টাকা খরচা করেছেন, ঘর দৌড়ে বুঝতে পারছেন, ঘর এত বড় করে ঘর করেছে, সমস্ত তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরলাম। ফার্মটা বন্ধ হচ্ছে কিছু কারণে। তো কেউ যদি এরকম ধরনের ছাগলের কোয়ালিটি নিতে চান, কোনো খামারি, বারবার বলছি কোনো খামারি, ছাগলের কোয়ালিটি নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। কেউ যদি কোনো খামারি নিতে চান, অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করুন। খুবই কম দামে কিন্তু উনি দিয়ে দেবেন, এবং ছাগলগুলো ভ্যাকসিনেশন রয়েছে, এবং খুব সমস্ত কিন্তু ফার্মের ছাগল। বারবার বলছি, বাচ্চা কাচ্চা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি যেসবগুলো বলি, যে একটা ব্রিডিং ফার্মে কি দেখবেন, বাচ্চা দেখবেন যে কত অল্প বয়সের বাচ্চা, যেখানে এখানে 3 দিনের বাচ্চা, 7 দিনের বাচ্চা, 10 দিনের বাচ্চা, বিভিন্ন সাইজের বাচ্চা কিন্তু এই ফার্মে রয়েছে। আমি সেই কারণে বললাম, কোনো ফার্মার ভাই যদি এই ফার্মটায় মাল নিতে চান, অবশ্যই যোগাযোগ করুন। এরকম ভালো ভালো ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন, নিঃসন্দেহ পেয়ে যাবেন। আর বিশেষ করে যারা উত্তরবঙ্গে থেকে বসবাস করছেন, বা উত্তরবঙ্গে যারা কেউ যদি ব্রিডিং ফার্ম করেন, এরকম ধরনের মেল পেতে চান, অবশ্যই যোগাযোগ করুন, পেয়ে যাবেন নিঃসন্দেহ। ফার্মটা খুবই তাড়াতাড়ি বন্ধ হচ্ছে, কারণ হচ্ছে এই জায়গা, মানে যেহেতু জায়গাটা অনেক দূরে, দাদা বন্ধ করে, যেহেতু নিজের একটা প্রফেশনাল রয়েছে, বিভিন্ন কাজবাজ বুঝতেই পাচ্ছেন যে এমন নয় যে দাদা এতে গোট ফার্মে লাভ নেই, তার জন্য বন্ধ করতে হচ্ছে। অনেকেই বলে যে ফার্ম বন্ধ হচ্ছে একটা কারণ দোহাই দেয়। দোহাই এমন কিছু না, ছাগলগুলো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইসব ধরনের ছাগল অনেকেই পেতে চায়, কিন্তু আজকের আপনাদের সামনে তুলে ধরলাম যে এই ধরনের ছাগল অবশ্যই পেয়ে যাবেন। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। এই একটা ফিমেল দেখো, 4টা করে বাচ্চা দেয় কিন্তু প্রতিবার। এই দেখুন, বাহ, খুব সুন্দর একটা কোয়ালিটি, দেখুন কত বড় একটা ফিমেল। আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকবেন দাদা। হ্যাঁ, ঠিক আছে, নমস্কার। নমস্কার।